একদিন একটু ভালো গাছ রাখিবেন রাখিবেন হাত দিয়ে দেখেন আপনি যত লোকে বলেন হাফ কেজি গোস্তের কথা দেখে দেখলেন আপনার মতন হচ্ছে কেন যাতে আবার ওই বসে যায় শক্ত করে আবার প্যানভাবেও করতে হবে যে গোস্ত হাফ কেজি দিয়ে আইছি জীবনে না পাইনি না এসব যায় মাংস খাবি এই মাংসটা হাড্ডি হুবি আজকে মাংস একটু রস ভালো তো গরু ভালো তো ভাই মাংস 4 কেজি মাংস দেন তো ভাই